হ্যালো বন্ধুরা, নাজেস আফরোজ গালিমপুর বাজার চাচল মালদা থেকে আমার এই বায়োফ্লগ উইথ নাজেস চ্যানেলে আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগতম। আজকের ভিডিওটা টপিকস হলো ডায়াফ্রাম পাম্পের অনেক ক্ষেত্রে দেখা যায় যে এয়ারেশন কমে যায় বা আপনার ডায়াফ্রাম খারাপ হয়ে যায় বা ডায়াফ্রাম পাম্পে কী কী সমস্যা আছে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা। বিশেষ করে যারা যেসব ডায়াফ্রাম পাম্প ইউজ করছেন, যেমন হ্যাপ 120, হ্যাপ 100, হ্যাপ 80-60 বা এইচজেবি 120, এইচজেবি 280, তো যেসব ডায়াফ্রাম পাম্প আছে এর মূলত দুইটা সমস্যা হয়। এক, এর ডায়াফ্রাম খারাপ হয় অথবা এর কয়েলগুলো খারাপ হয়ে যায়। তো এই দুটো জিনিসই কিন্তু চেঞ্জ করা যায়, ডায়াফ্রামটা কিনতে পাওয়া যায় এবং কয়েলটা যারা ফ্যানের মিস্ত্রি আছে, যারা ফ্যানের কয়েল বাইন্ডিংয়ের কাজ করে তাদের কাছ থেকে কিন্তু সে কয়েলটা বাইন্ডিং করে নিয়ে যায়। ওই জন্য আমি সবাইকে রিকমেন্ড করি যে ডায়াফ্রাম পাম্প নিতে। পিস্টন পাম্পের সমস্যা কি, পিস্টন পাম্প কিন্তু রিপেয়ারেবল হয় না, ওর ভিতরে রেসপন্সগুলো চেঞ্জ হয় কিন্তু ওটার বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, ওগুলোর শর্ট সার্কিটের ভয় থাকে এবং সেগুলো নষ্ট হয়ে গেলে ওটাকে ফেলে দিতে হয় ইউজ অ্যান্ড থ্রোর মতো। তো সবসময় চেষ্টা করবেন ডায়াফ্রাম পাম্প নেওয়ার এবং ডায়াফ্রাম পাম্প ইউজ করার। তো আজকে সেইভাবে আমার একটা ডায়াফ্রাম পাম্প আছে, এটা হলো আপনার হ্যাপ 120। আজকে আপনাদেরকে দেখাবো এই ডায়াফ্রাম পাম্পের সমস্যা আমার এসছে যেটা, সেটা হলো যে আমার এয়ারেশনগুলো আগে যেভাবে দিত সেখান থেকে কিন্তু অনেকটাই কমে গেছে, প্রায় এখন 80% দিচ্ছে, 20% কিন্তু কমে গেছে। তার কারণগুলো কি এবং সেখান থেকে আপনারা কীভাবে সেটাকে ঠিক করবেন, নিজে নিজে কীভাবে ঠিক করবেন কোনো রকম মেকানিকের কাছে না গিয়ে, সেই জিনিসগুলো আপনাদেরকে আজকে দেখাবো। কিসের জন্য বা কী কারণের জন্য আপনার এয়ারেশন কম হয়ে যায় বা এয়ার বাবলসগুলো ভালো করে ওঠে না, বা প্রথমে স্টার্টিংয়ে যেভাবে নিয়ে এসেছিলেন সেইভাবে সার্ভিস দেওয়ার পর 4 মাস 5 মাস 6 মাস বা বছরখানিক চলার পর সেগুলোর যে একটা স্পিড থাকে সেই স্পিডটা যে কমে যায়, তার কারণগুলো কি আজকে আপনাদেরকে দেখাবো। চলে আসুন, ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম হচ্ছে এর উপরে এই অংশটা, এটাকে সিম্পলভাবে এরকম চাললে খুলে যাবে। এর নিচে দেখবেন একটা স্পঞ্জের মতন আছে, এই যে দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন এর নিচে কত ধরনের নোংরা জমে আছে। তো এটাই একটা কারণ। এক মিনিট, ফ্যানটা বন্ধ করে দিই। এটাই কারণ হচ্ছে কি, যে এই যে দেখেন এটা কিন্তু পরিষ্কার সাদা চকচকা ছিল, কিন্তু এটা এখন দেখেন কীভাবে হয়ে গেছে, অনেক নোংরা হয়ে গেছে। তো এই দেখেন কত নোংরাগুলো বের হচ্ছে, এই নোংরাগুলো কিন্তু আমাদেরকে পরিষ্কার করতে হবে এটার, তাহলে আপনার এয়ারেশনটা অনেক বাড়বে। এটা আপনার বাইরে থেকে কি করে, বাইরে থেকে বাতাসটা নেই, এই সাইড দিয়ে কিন্তু আপনার বাতাসগুলো ঢুকে, বাইরে থেকে যে অক্সিজেনটা আসে সেটা কিন্তু এখান থেকে ঢুকে এবং ফিল্টার হয়। ফার্স্ট এখান থেকে ফিল্টার হয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে 6-6টা ফুটো আছে, এই ফুটোগুলো দিয়ে কিন্তু আপনার এয়ারেশনটা ভিতরে যায়। তো এখানকার মাধ্যমে, এই স্পঞ্জের মাধ্যমে সেটা ফিল্টার হয়। এবার এই স্পঞ্জ নোংরা হয়ে গেলে কিন্তু সেই ফিল্টারগুলো বা এয়ারেশনটা কিন্তু একদম খুব কম হয়ে যায় এবং এক সময় আসে যেটা বন্ধ হয়ে যেতে পারে। দেখুন কত ধুলোবালি জমা হয়েছে এখানে। আমরা এটাকে টোটালি পরিষ্কার করব আগে, এটাকে ভালোভাবে আগে আপনারা পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন কত নোংরা পড়ে আছে। এই ধুলোবালিগুলো ক্লোজ করে দেখাও, এই ফোঁটাগুলো। এই যে এই ফোটোগুলো আপনাদেরকে প্রথমে আগে ক্লিয়ার করতে হবে। প্রচুর পরিমাণে ধুলো পড়ে গেছে, প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে, যার দরুন কিন্তু আমার এয়ারেশনগুলো কমে যাচ্ছিল বা কমে গেছে। এটাকে আপনাদেরকে পরিষ্কার করতেই হবে। এভাবে একটু ব্রাশ দিয়ে এটাকে ঘষে দিবেন, ফুটোগুলো যেন আগের মতন হয়ে যায় বা আগের মতন বেরিয়ে যায়। প্রচুর ধুলা জমে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখো এটা মোটামুটি পরিষ্কার করা গেল। আর একটা কি হয়, এর ভিতরে যে থাকে, এর ভিতরে দু সাইডে দুটো ডায়াফ্রাম আছে, ঠিক আছে। ডায়াফ্রামগুলো কী হয়, নোংরা হয়ে যায়। এই ডায়াফ্রামগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যদি কোনো দিন আপনার পাম্পের ডায়াফ্রাম খারাপ হয়ে যায়, দেখবেন আপনার এয়ারেশন টোটালি যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেখবেন যে দু সাইডের ডায়াফ্রামের মধ্যে যে কোনো একটা ডায়াফ্রাম বা কয়েলটা খারাপ হয়ে যেতে পারে। এবার সেই ডায়াফ্রামটা কীভাবে চেঞ্জ করবেন আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। সাথে সাথে এই হ্যাপ 120 বা হ্যাপের যে কোনো মেশিন কীভাবে আপনারা ডিসঅ্যাসেম্বল করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনাদেরকে একটা স্ক্রুড্রাইভার লাগবে।
আর এর 4 সাইডে দেখবেন 4টা স্ক্রু আছে। এই স্ক্রুগুলোকে আগে খুলে ফেলি। আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এই 4 সাইডে 4টা স্ক্রু আছে, সেগুলোকে সযত্নে আগে খুলে ফেলুন। লক্ষ্য করবেন প্রত্যেকটা স্ক্রুর নিচে একটা করে ছোট্ট ওয়াশার আছে, স্ক্রুগুলোকে ভালো করে টাইট দেওয়ার জন্য। সেই ওয়াশারটা সহ যত্ন করে আপনারা তুলে রাখেন আগে। এবার সিম্পলি কিছু করতে হবে না, এর দু সাইডে এইভাবে ধরেন, এক সাইডে হালকা চাপ করেন, দেখেন সম্পূর্ণটা খুলে গেল। ঠিক আছে, এই 6টা ফুটো যেটা দিয়ে আপনার এয়ারেশনটা ভিতরে আসতো। ঠিক আছে, তাহলে স্বাভাবিকভাবে এই ফুটোটা যেখানে গিয়ে ঠেকছে সেখানে অবশ্যই নোংরা হবে। দেখুন, এই যে দেখুন, এই জায়গাটাতে দেখুন, এই যে 6টা ফুটো, এখান থেকে দেখেন অনেকগুলো নোংরা চলে এসছে। এদিক দিয়ে আপনার এয়ারেশনটা আসতো। দেখতে পাচ্ছেন কত নোংরা জমে আছে ভিতরে। স্বাভাবিকভাবে এয়ারেশনটা আগের তুলনায় অনেক কম দিচ্ছে বা কম দিচ্ছিল। আচ্ছা, তারপরে দেখুন, এই দেখুন দুই সাইডে দুটো ডায়াফ্রাম আছে, এইদিকে একটা ডায়াফ্রাম আছে, এইদিকে একটা ডায়াফ্রাম আছে। আর দেখুন দুটো ডায়াফ্রামের সঙ্গে এই যে কানেকশন যুক্ত হয়ে আছে, যে দিক দিয়ে আপনার পাইপ যুক্ত হয়েছে, টাইট অ্যাপ দিয়ে টাইট করা আছে। এইগুলো দিয়ে আপনার এয়ারেশন কিন্তু ডায়াফ্রামের ভিতরে যায়, সেখান থেকে ফিল্টার হয়ে আপনার এই দিক দিয়ে আউটপুট হয়। এই নল দিয়ে আপনার কী হয়, সেটা আউটপুট হয়। চলুন আপনাদেরকে একটা ডায়াফ্রাম খুলে দেখাচ্ছি কীভাবে আপনারা ডায়াফ্রামটা চেঞ্জ করবেন বা রিপেয়ারিং করতে পারবেন, বা ডায়াফ্রামের ভিতরে নোংরা হয়ে গেলে কীভাবে করতে পারবেন। এর 4টা স্ক্রু আছে, আপনাদেরকে আগে স্ক্রুগুলো খুলতে হবে। এর স্ক্রুগুলো অনেক লম্বা হয়, অতএব খুব আস্তে আস্তে খুলবেন এবং সম্পূর্ণ স্ক্রুটা খুলে তারপরে কিন্তু সেটাকে বের করার চেষ্টা করবেন। এই স্ক্রুগুলো অনেক বেশি লম্বা হয়। দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো, আমি আগে বললাম এই স্ক্রুগুলো অনেক বেশি লম্বা হয়, সেই জন্য সম্পূর্ণ স্ক্রুটাকে খুলে আলাদা জায়গায় শিফট করেন। এই নিচের স্ক্রুটাকে খোলার ক্ষেত্রে একটু আপনাকে উপর দিকে চাপ প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ সেটটা উপরে উঠে আসবে এবং সেটাকে আস্তে করে আপনাকে বের করে নিতে হবে। ঠিক আছে, এই হলো একটা পার্ট। দেখতে পাচ্ছেন এইখানেও একটা রাবার দেওয়া আছে, আমরা এই রাবারটাকে আগে পরিষ্কার করে নেব। প্রতিটা জিনিসকে সুন্দরভাবে আমাদের পরিষ্কার করতে হবে। এবার লক্ষ্য করুন, এখানে আছে আপনার ডায়াফ্রামটা। এই যে আপনার পাইপ দিয়ে আসছে, হাওয়াটা এখানে এখানে ঢুকছে, এখানে হাওয়াটা ফিল্টার হচ্ছে। দেখুন এগুলোতে প্রচুর নোংরা জমে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই নোংরাগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। তারপরে এটাকে সুন্দরভাবে আস্তে করে প্রেস দিয়ে খুলে যাবে, খুলে গিয়ে এটাকে সাইড করে দিই। এবার দেখুন এখানে আরেকটা স্ক্রু আছে, এই স্ক্রুটাকে খুলতে হবে। এটাই হলো ডায়াফ্রাম। ঠিক আছে, এই দেখুন স্ক্রুটাকে খুলে এই দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার সেই ডায়াফ্রামটা, যার জন্য আপনাদের এয়ারেশনটা কম বেশি হয়। দেখুন প্রচুর নোংরা জমি আছে, এই নোংরাগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করে দিন। এর ভিতরেও দেখতে পাচ্ছেন সব নোংরা জমে গেছে। এই যে দেখেন, এখান থেকে কিন্তু ডায়াফ্রামের ডিস্ট্রিবিউশনটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে ডায়াফ্রামের ডিস্ট্রিবিউশনটা হয়ে থাকে, এখান থেকে হাওয়াটা ফিল্টারেশন হয়ে সেটা এই পাইপ দিয়ে গিয়ে আগে ভিতরে ফিল্টারেশন হয় এবং অন্য সাইড থেকে কিন্তু সেটাকে আউটপুট করা হয়। এইদিকে যেভাবে ডায়াফ্রামটা আছে লক্ষ্য রাখুন, এইদিকে দেখেন, এইদিকে সেম আপনার ডায়াফ্রামটা আছে। দুই দিকে কিন্তু আপনার খুলে এই ডায়াফ্রামটাকে পরিষ্কার করতে হয় বা পরিষ্কার করতে হবে। ঠিক আছে, তো আপনার যদি কোনো কারণে যদি আপনার কোনো দিনে যদি
এয়ারেশন একদম ক্লোজ হয়ে যায় বা এয়ারেশন না আসে, তার কারণ আপনার হতে পারে এই ডায়াফ্রাম। এই ডায়াফ্রামটা আপনার অনায়াসে অনলাইনে বা যে দোকানে আপনারা পাম্প নেবেন তাদের কাছে কিন্তু পাওয়া যায়। তো আপনাদেরকে ডায়াফ্রাম পাম্প নেওয়ার একটাই কারণ বলি যে এটা রিপেয়ারেবল। দেখতে পাচ্ছেন এটা খোলা যায়, রিপেয়ার করা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অজস্র নোংরা পড়ে আছে, পাম্পের নিচে দেখতে পাচ্ছেন অজস্র নোংরা পড়ে আছে। এই নোংরার দরুন কিন্তু আমার এয়ারেশনটা আগের থেকে অনেক কম দিচ্ছিল। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে আপনার ডায়াফ্রাম পাম্পটাকে খুলে সুন্দরভাবে, বেশি না হলেও 3 মাসে 2 মাসে 3 মাসে একবার খুলে এইগুলোকে পরিষ্কার করবেন। তবে হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে উপরে যে অংশের যে আপনার স্পঞ্জটা থাকছে, এখানে কিন্তু চেষ্টা করবেন 15 দিনে একদিন খুলে এটাকে ওয়াশ করার। এখানে প্রচুর পরিমাণে নোংরা জমে থাকে, যার দরুন কিন্তু ফিল্টারেশনটা হয় না বা এয়ারেশনটা আপনার ভিতরে পর্যাপ্ত পরিমাণে যায় না। এই দুটো জিনিসকে ভালোভাবে পরিষ্কার করবেন। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নোংরা জমে আছে, এই নোংরাগুলোকে আপনাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আর এর ভিতরে আছে কয়েলটা, এই যে লোহার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এর নিচে আছে কিন্তু কয়েলগুলো। সেই কয়েলটা কিন্তু কী করা যায়, এখান থেকে খোলা যাবে। এই যে দেখতে পাচ্ছেন 4টা স্ক্রু, এই 4টা খুললে কিন্তু এটা সম্পূর্ণ খুলে আসবে। এবং এর নিচে একটা কয়েল আছে, এই কয়েলটা কোনো কারণে যদি খারাপ হয়ে যায়, শর্ট সার্কিট হয়ে যায় বা ওভার ভোল্টেজ চলে আসে, তার জন্য কিন্তু এই কয়েলটা খারাপ হয়ে যেতে পারে। এই কয়েল খারাপ হয়ে গেলে, এটা যারা মোটর বাইন্ডিংয়ের কাজ করে, যারা ফ্যানের কোয়েল বাইন্ডিংয়ের কাজ করে, তাদের কাছ থেকে এটা আপনারা বাইন্ডিং করে নিতে পারবেন। এবং এই যে ডায়াফ্রামগুলো আছে, যেটা আপনারা অনায়াসে কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং নিজে লাগিয়ে দিতে পারবেন। লক্ষ্য রাখবেন আপনারা যে স্ক্রু যেখান থেকে খুলছেন, যেভাবে খুলছেন, সেটাকে একবার নোট করুন। দেখা গেল ভিডিওতে সবগুলো সব একেবারে ভালো রিভিউ দেওয়া নাও যেতে পারে বা ভালো আপনার মনে নাও থাকতে পারে। যখন আপনারা স্ক্রুগুলো খুলবেন, সেগুলো আপনারা একটু নোট করুন, কোনটা কোথা থেকে খুলছেন এবং কীভাবে খুলছেন এবং কীভাবে লাগাবেন। তো এভাবে যদি আপনি আপনার পাম্পের পরিচর্যা করেন, পাম্পটাকে যদি ডায়াফ্রামগুলো ওয়াশ করেন, আপনার ফিল্টারেশনগুলো ওয়াশ করেন, তাহলে আপনার পাম্প আগের মতন পারফরমেন্স করবে এবং আগের মতন আগের জায়গায় ফিরে আসবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই রিভিউটা এই পর্যন্তই। আর লকডাউন চলছে চারিদিকে, বাংলার অবস্থা বা তথা দেশের অবস্থা এবং পৃথিবীর অবস্থা খুবই খারাপ। সবাই বাড়িতে থাকুন, সেফ থাকুন, নিরাপদ থাকুন, নিজের মাছকে ভালো রাখুন। আর ভিডিও রিভিউগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন ধরনের ভিডিও জন্য অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। ছোট আছে